উদ্ভাবনী প্রযুক্তির স্মার্ট ফ্রিজ উৎপাদনে বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে গেল ওয়ালটন। স্মার্ট ফ্রিজের সংযোজন করেছে নিজস্ব উদ্ভাবিত সর্বাধুনিক এআই ডক্টর। বাংলাদেশের সুপার ব্র্যান্ড ওয়ালটনের আইওটি সমৃদ্ধ স্মার্ট ফ্রিজে যুক্ত করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড এআই ডক্টর ফিচার। গ্রাহকদের বাসায় ব্যবহৃত ওয়ালটন স্মার্ট ফ্রিজের কুলিং পারফরমেন্স, সেন্সর সহ অন্যান্য কম্পোনেন্টস ভালোভাবে চলছে কিনা স্বয়ংক্রিয়ভাবে জানতে পারবেন ওয়ালটন কাস্টমার কেয়ার সার্ভিস। এতে করে ওয়ালটনের আইওটি বেস স্মার্ট ফ্রিজের গ্রাহকেরা আরও উন্নত ও দ্রুত বিক্রয়ত সেবা পাবেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ালটনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ওয়ালটন ফ্রিজের ক্রেতারা পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট সহ কম্প্রেসরে 12 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি বিক্রয়ত সেবার সুবিধা।